40-এর পর কখনো বিয়ে করো না। এই বাক্যটা শুনেই হয়তো তোমার মনে হাজারটা প্রশ্ন উকি দিচ্ছে। কেন নয়? সমাজ তো বলে যতদিন বাঁচো জীবনসঙ্গী থাকা চাই। তাহলে আজ আমি বলবো 40 পেরিয়ে গেলে কেন বিয়ে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল হতে পারে। সত্যি বলছি, এই ভিডিওটা যদি মন দিয়ে দেখো তোমার চিন্তাভাবনা বদলে যাবে। তুমি হয়তো কৃতজ্ঞ থাকবে যে তুমি তখন বিয়ে করনি। চলো গভীরে যাই। 1, 40-এর পর বিয়ে মানে স্বাধীনতা বিসর্জন। 40-এর পর মানুষ অনেক পরিণত হয়। তোমার নিজের রুটিন, নিজের ঘর, নিজের শান্তি সব গুছিয়ে গেছে। এই বয়সে নতুন কাউকে জীবনে আনা মানে নতুন সমস্যা, নতুন ঝামেলা। তুমি যখন ঘরে নীরবতা চাও তখন সে গল্প করতে চাইবে। তুমি যখন একা থাকতে চাও তখন সে প্রশ্ন করবে, মন খারাপ নাকি? নিজের স্বাধীনতাকে বিসর্জন দিতে চাও নাকি? 2, বিয়ের জন্য এই বয়সে মানসিক প্রস্তুতি থাকে না। বিয়ে মানে শুধুই রোম্যান্স না, এটা মানসিক দায়, সম্পর্কের বোঝা, প্রত্যাশার ভার। 40-এর পর অনেকেই মানসিকভাবে স্থির হয়ে যান। নতুন আবেগ, নতুন টানাপড়েন সামলাতে চায় না মন। এই সময় চাও শান্তি না নতুন ঝড়? 3, সামাজিক চাপ ভার্সেস বাস্তবতা। অনেকেই বিয়ে করে শুধু সামাজিক চাপে, লোক কি বলবে, একা থাকাটা খারাপ এই ভেবে। কিন্তু সামাজিক চাপ তোমার ঘরে এসে রান্না করে না, ঝগড়া সহ্য করে না। তোমার মানসিক স্বাস্থ্য তুমিই জানো। নিজের জীবনের স্টিয়ারিং অন্যের হাতে দিলে গন্তব্য ভালো হবে না। 4, শারীরিক চাহিদা আর মানসিক যোগাযোগ আলাদা। 40-এর পর আমাদের চাহিদার ধরন বদলে যায়। যেখানে অন্যরা এখনো শরীর খোঁজে, তুমি খোঁজো মানসিক শান্তি। শুধু কম্প্যানিয়নশিপের জন্য বিয়ে করলে হতে পারে সেটা 1 মাসেই তিক্ততায় রূপ নেবে, কারণ মন মেলেনি, শুধু শরীর মিশেছে। 5, দ্বিতীয় বা দেরিতে বিয়ে মানেই বেশি প্রত্যাশা। বয়স বাড়লে প্রত্যাশাও বেড়ে যায়। তুমি চাও সে হবে বুঝদার, রুচিশীল, দায়িত্ববান, স্বাধীন। সে চায় তুমি হবে তরুণ মনে ভরপুর, হাসি খুশি, সব মেনে চলা। এই দ্বন্দ্বেই জন্ম নেয় অশান্তি। প্রত্যাশা যত বাড়ে সম্পর্ক তত ভাঙে। 6, আপনি নিজেই এখন আপনার জীবনের সঙ্গী। তুমি এত বছর একা ছিলে, নিজেকে সামলেছ, নিজের কাঁধে ভর দিয়েছ। তোমার বই, তোমার ঘর, তোমার চিন্তা সবই তোমার সঙ্গী। কেন সেই নিজস্ব জগৎটা নষ্ট করবে এমন কারোর জন্য যে এসেছে হুট করে কিন্তু থেকে যাবে বোঝা হয়ে? তাই সেইটাই করো যেটা তোমার মন চাইছে। আর যখন তোমার মানসিক প্রয়োজনীয়তা অনুভব করবে তখন বিয়ে করার পদ্ধতিটা তুমি নিজেই বের করে নেবে। আর আমি মনে করি তোমার মানসিক প্রয়োজনীয়তা তোমার নিজের কাছে সবচেয়ে বেশি। সেই জ্ঞানেই শান্তি, সেই শান্তি প্রেমের চেয়েও ঊর্ধ্বে প্রেমদায়ক। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং তাকে বিশ্বাস করে পাশে থাকা। যে ভালোবাসা সাহস দেয় সেই ভালোবাসাই সত্য। ভালোবাসা যখন শ্রদ্ধা পায় তখন সে আকাশ ছুঁতে পারে। একে অপরের ভুলকে ক্ষমা করতে না পারলে প্রেম টিকতে পারে না। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা হৃদয়ের গভীরতা থেকে আসে, মুখের কথা থেকে নয়। ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন দুজন মানুষ একে অপরকে আগলে রাখে সব দুর্দিনে। সময় দিলে সম্পর্ক গভীর হয়, নজর দিলে নয়। যে ভালোবাসা মুক্তি দেয় তাই সবচেয়ে শক্তিশালী ভালোবাসা। ভালোবাসা হলো এমন এক জ্বালা যা শক্তিও দেয়, আবার সহ্য করার সাহসও। সম্পর্ক গড়ার জন্য দুজনের ইচ্ছা দরকার, একজনের চেষ্টায় হয় না। সে যদি তোমার পাশে না থেকেও তোমার ভালো চায় তাহলে সে সত্যিই তোমাকে ভালোবাসে। ভালোবাসা মানে শুধুই কাছাকাছি থাকা নয়, বরং দূরে থেকেও একই অনুভব করা। বিশ্বাস হারিয়ে গেলে ভালোবাসা শুধুই অভ্যাস হয়ে পড়ে। যে সম্পর্কে স্বস্তি নেই তা কখনোই রোম্যান্টিক হতে পারে না। রাগে যদি ভালোবাসা না থাকে তবে তা ধ্বংসে নিয়ে যায়। ভালোবাসা মানে সবকিছু মেনে নেওয়া নয়, বরং একে অপরকে বুঝে নেওয়া। তুমি যদি নিজের মতো করে কাউকে ভালোবাসতে পারো তবে সেই তোমার। সম্পর্ক যদি ভেঙে যায় তা যেন আত্মসম্মান না ভাঙে। প্রেমিক নয়, বন্ধু হও আগে, তাহলে প্রেম থাকবে আজীবন। ভালোবাসা মানে কারো চুলে বাতাস ছোঁয়ানো নয়, বরং তার হৃদয়ে শান্তি ছড়ানো। ভালোবাসা একতরফাও হতে পারে, তবে সম্পর্ক দুই পক্ষের। তুমি যে অনুভব করো সেটাই তোমার ভালোবাসার গভীরতা। প্রেমে জিততে চাইলে আগে হেরে যেতে শিখো। যদি তোমাকে কেউ সত্যিই ভালোবাসে সে কখনো তোমার আত্মবিশ্বাস ভাঙবে না। জীবনে ভালোবাসা থাকলেই জীবন সুন্দর, কিন্তু আত্মসম্মান হারালে সবই বৃথা।
যে মানুষ তোমাকে সম্মান করে না, সে যত ভালোবাসুক তা বিষ হয়ে যায়। ভালোবাসা হচ্ছে সেই আলো যা অন্ধকারেও পথ দেখায়। ভালোবাসা মানে নয় তোমাকে পেয়ে যাওয়া, বরং তোমাকে ভালোবাসতে পারা। প্রেমে অভিমান থাকে, কিন্তু অপমান না। ভালোবাসা কাঁদায়, আবার সেই ভালোবাসা হাসাতেও জানে। সম্পর্ক তখনই বেঁচে থাকে যখন আমি হারিয়ে গিয়ে আমরা জন্ম নেয়। একটা ছোট্ট ভালোবাসি অনেক ঝগড়ার সমাধান করতে পারে। সে যদি বারবার ফিরে আসে তবে ভালোবাসো, আর যদি বারবার আঘাত করে তবে বিদায় দাও। ভালোবাসা কোনো চুক্তি নয়, এটা হৃদয়ের সম্মতি। প্রেমে ভুল হয়, মানতে শিখো। ভালোবাসা বাড়বে। তুমি যখন নিজেকে ভালোবাসো তখনই অন্যকে সত্যিকারে ভালোবাসতে পারো। প্রেমিকের চেয়ে একজন সহমর্মী প্রিয় মানুষ বেশি দরকার। ভালোবাসা যখন বোঝা হয়ে যায় তখনই তা ফেলে দিতে হয়। ভালোবাসা মানে ধৈর্য, মানে অপেক্ষা, মানে লড়াই। সম্পর্ক যত ছোট হোক, শ্রদ্ধা থাকলে তাতে পরিপূর্ণতা আসে। প্রেমে হার মানা মানেই দুর্বলতা নয়, বরং ভালোবাসার শক্তি প্রকাশ। ভালোবাসা মানে নয় তোমার জন্য, বরং তোমার সঙ্গে জীবন কাটানো। প্রেমে প্রতিশ্রুতি নয়, উপস্থিতি জরুরি। ভুল মানুষের সঙ্গে প্রেম করেও অনেক সময় শিখে নেওয়া যায় কার সঙ্গে থাকা উচিত। সত্যিকারের ভালোবাসা কখনোই দূরত্বে ভাঙে না। ভালোবাসা এমনই যে এক বিন্দু স্পর্শেই পুরো পৃথিবী বদলে যায়। যখন কাউকে ভালোবাসো তখন নিজের ইগোকে হার মানাতে শিখো। সম্পর্ক রক্ষা করার জন্য তোমার আত্মসম্মান নষ্ট করো না। প্রেম করতে হলে সাহস লাগে, কিন্তু টিকিয়ে রাখতে লাগে মানসিকতা। ভালোবাসা মানে একসাথে স্বপ্ন দেখা এবং সেই স্বপ্ন পূরণের জন্য একসাথে লড়াই করা। দূরত্ব শরীর আলাদা করে, হৃদয় নয়। ভালোবাসা যদি সত্যি হয় তাহলে দূরত্ব কখনো বাধা নয়, শুধু অপেক্ষা। দূরত্ব মানুষকে দূরে নিতে পারে, কিন্তু ভালোবাসা তাকে আবার ফিরিয়ে আনে। অপেক্ষা করতে কষ্টকর, কিন্তু তোমার জন্য অপেক্ষা আমার প্রিয় অভ্যাস। সম্পর্কটা যখন মন থেকে হয় তখন হাজার মাইলও কিছু নয়। দূরে থেকেও তুমি আমার সব থেকে কাছের মানুষ। মন যেখানে ভালোবাসে সেখানে দূরত্ব কোনো ব্যাপার না। ভালোবাসার বন্ধন এতটাই শক্ত যে কোনো দূরত্বটাকে আলাদা করতে পারে না। দূরত্ব সম্পর্ক নষ্ট করে না, শুধু পরীক্ষায় ফেলে কে কতটা সত্যি। দূরে থেকেও যদি কারো মুখে হাসি আসতে পারো, সেটাই ভালোবাসা। অপেক্ষা করতে জানো, কারণ ভালো কিছু পেতে হলে সময় লাগে। আমি জানি একদিন আমরা একসঙ্গে থাকব, এই বিশ্বাসই বাঁচিয়ে রাখে। সময় যতই লাগুক, আমি তোমার জন্যই অপেক্ষা করব। ভালোবাসা মানে শুধুই থাকা নয়, অপেক্ষা করতেও পারা। অপেক্ষার মধ্যেও ভালোবাসা থাকে যদি মন সৎ থাকে। দূরত্ব আমাদের দূরে রাখে না, বরং অপেক্ষা আমাদের গভীর করে তোলে। একদিন তোমাকে জড়িয়ে ধরব, এই ভাবনাটাই এখন আমার প্রেরণা। ধৈর্যই দূরত্বের ভালোবাসাকে বাঁচিয়ে রাখে। কেউ কেউ অপেক্ষা করে না কারণ তারা ভালোবাসে না, আর কেউ হাজার বছর অপেক্ষা করে কারণ ভালোবাসে। তুমি দূরে আছো, কিন্তু আমার প্রতিটি দোয়ায় আছো পাশে। প্রতিদিন তোমাকে না দেখে দিন শুরু করা কঠিন, কিন্তু ভালোবাসা সহজ করে তোলে সব। তোমার মেসেজই এখন আমার সবচেয়ে বড় আশ্রয়। ফোনের ওপাশে তুমি আছো বলেই আমি শক্ত থাকতে পারি। যখনই মন খারাপ হয় তোমার কথা মনে পড়লেই ভালো লাগে। তোমার কণ্ঠ শুনলে মনে হয় সব ঠিক হয়ে যাবে। দূরত্ব শুধু শরীরের হয়, হৃদয়ের নয়। প্রতিদিন না দেখেও তোমার প্রতি ভালোবাসা বাড়তেই থাকে। আমি জানি তুমি অনেক দূরে, বাট তুমি আমার প্রতিটি নিঃশ্বাসে আছো। তুমি যতই দূরে থাকো না কেন, আমার প্রতিটি সুখ দুঃখে তুমি আছো। আমাদের মাঝে হয়তো সমুদ্র, শহর বা দেশ, কিন্তু ভালোবাসা একটাই। সম্পর্ক তখনই টিকে থাকে যখন বিশ্বাস দূরত্বকে হার মানায়। যদি বিশ্বাস থাকে তবে দূরত্ব কখনো তৃতীয় কাউকে ঢুকতে দেবে না। আমি জানি তুমি আমার, তাই দূরত্ব ভয় পাই না। ভালোবাসা মানে বিশ্বাস করা, এমনকি দূরত্বের থেকেও। আমি তোমাকে বিশ্বাস করি তুমি ফিরবে ঠিক সময়। প্রতিবার যখন দোলাচলে পড়ি মনে পড়ে তুমি আমায় ভালোবাসো। ভালোবাসার সবচেয়ে বড় চিহ্ন হলো দূরে থেকেও বিশ্বাস অটুট রাখা। বিশ্বাস টিকলে দূরত্ব কিছুই নয়, আর বিশ্বাস ভাঙলে কাছেও কেউ দূরে থাকে। আমরা হয়তো আলাদা শহরে, কিন্তু আমাদের হৃদয় একটাই জায়গায় বাস করে। দূরত্বই প্রমাণ করে কে সত্যি ভালোবাসে আর কে শুধু ছিল। একদিন সব শেষ হবে আর আমরা একসাথে থাকব চিরদিনের মতো। তুমি আজ দূরে, কিন্তু ভবিষ্যতে তুমি আমার একমাত্র ঘর হবে। প্রতিটি দূরত্বের শেষে একটা জড়িয়ে ধরা অপেক্ষা করে। আমি প্রতিদিন সেই দিনটার স্বপ্ন দেখি যেদিন আর দূরত্ব থাকবে না। একদিন সব পথ শেষ হবে আর আমি তোমার পাশে দাঁড়াবো। তোমার জন্য আমার ভালোবাসা দূরত্ব মেনে নিতে শিখেছে। ভবিষ্যতের কথা ভেবে আমি আজকেও হাসতে পারি।
আমি জানি এই অপেক্ষা সার্থক হবে। আজ দূরে থাকলেও একদিন এই দূরত্বই আমাদের কাছে নিয়ে আসবে। দূরত্ব প্রেমকে মুছে দেয় না, বরং সত্যিকারের ভালোবাসাকে প্রমাণ করে।